হে বুড়া শিব, তোমাকে দণ্ডবত, লম্বা লম্বা দণ্ডবত। হ্যাঁ দেখো, বহুত পথ পেরায়, বহুত কাঠ খড় পুরায়, ই সন্ধ্যা বেলায় দর্শন পালুম তোমার। চিনতে লাগছ, চৈত গাজনের পরবে তোমার পাট মাথায় নিয়ে, জয় বাবা বুড়া শিব, জয় বাবা মহাদেব বলে ই গা ও গা ঘুরে বলি, আমি তোমার পাট ভক্তা। হ্যাঁ পুরুলিয়ার ভাউরিডি পঞ্চায়েতের লিপানিয়া গায়ের পুকেন পরামানিকের মাইতর বেটা পান্টল পরামানিক। হ্যাঁ শুনো, আমার এক গুড়া জমি নাই, জায়গা নাই, ঘর নাই, দুয়ার নাই, কোনো মতনে মনসা থানের চাটকোলটাতে চালা নামাই থাকি। সম্বল বলতে বাপের আমলের খুর ভাটি, তবু আমার নাম নাই বিপিএলে। আর তুমি, তোমার অমন ঠাকুর দালান, অমন আট চালা, সোনার ছাতা, সোনার বেলপাতা, সোনার খরম, নাই নাই করো পাহাড় কোলে জোরের ধারে, বিঘা বারো দেবত্বর সম্পত্তি। শুধু কি তাই, তোমার অমন লেখা পড়া জানা, পাস করা সব ছেলা পেলা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, ওদের লেখা পড়া তো কম লয়, মাধ্যমিক তো পেরাইছে, যদি বলো সেও নাই ছাড়ে দিলাম। কিন্তু তোমাকে সরস্বতী, সে যে কত গন্ডা বিয়ে এমএ পাস দিচ্ছে, সে কি পারবে কেউ গুনতে? তবু তবু তোমার নামটা তাতেও গেল উঠে বিপিএলে। মাঝ গাদালে লয়, শেষ ধারেও লয়, একই বাড়ি ছামুতে ফার্স্টে গেল উঠে, আবার এমনি এমনি লয়, সঙ্গে ভোটার কার্ডের নাম্বারটি পর্যন্ত। বড় আশ্চর্য দেখালে তুমি, যে কোন ফাঁকে মন্দির থেকে বেরাই ব্লক অফিসে ফটক তোলার লাইনে লাইন দিচ্ছিলে, পারো বঠে মাইরি, তুমি দেখছি ডুববে ডুবে জল খাও। হ্যাঁ লোকে যা বলে ঠিকই বলে, শিবের আশার দিনাই কিছুই, তা যা দেখলাম শুনো, মুড়ি মিছরি এক দর, খুচরা দরে লয় পাইকারি হারে, এখন বিপিএল সবাই, তোমাকে কি বলবো, তুমি শুধু একা লও, গয়ের ম্যান, চাকররা, তুলসী, মোদক, দুগাই রায়, বাদ যায় নাই খেয়েও। আরও শুনবে গায়ে আমাদের 400 পরিবারের বাস, বিপিএলের লিস্টিতে নাম উঠে গেছে 508। কিচ্ছু বলার নাই, বিডিও বাপু, প্রধান বাবু, পার্টি বাবু, উয়াদের উপরে কারো মুখ খুলবার জো নাই। তা হে হে বাবুরা শিব, তোমাকে লোকে বলে সদা শিব, তুমি অভয় দাও তো বলি এক কথা, তুমি তো ভাউরিডির চণ্ডা বাউরিকে চিনো, ওই যে চণ্ডা, হে যে ওয়ার বউয়ের মির্গি ঝাঁকা রোগের লাগে 3 দিন 3 রাত ধর্না দিয়ে পড়েছিল তোমার থানে, সেই তো, সেই তো এখন পার্টির বড় নেতা, উপপ্রধান, প্রধান, মেম্বর টেম্বর সব ওয়ার কথায় উঠে আর বসে। দেখো জিনিসটা তো এমন কিছু লয়, তোমার নামটা কাটতে মানে বুড়া শিবের নামের জায়গাতে পান্টল পরামানিকের নাম বসবে, তাই বলছি তুমি এক কাজ করো দেখি, এবারে যে অমাবস্যাটা আসছে, এই অমাবস্যায় তুমি ওকে একটা স্বপন দাও, স্বপনে বলে দাও, হ্যাঁ রে চণ্ডা, তোর এটা কেমন বিপিএল বানালি, আমার পাট ভক্তা পান্টলার নামটা বাদ দিয়ে দিলি, এসব তো ঠিক লয়, একদম ঠিক লয়। শোন আমি ছিলাম এককালে ভিকমাঙ্গা হহনা বাউন্ডুলা, ছাই মাকে ভস মাকে ঘুরে বলতাম পাহাড় কোলে, নদীর ধারে শ্মশানে মশানে, ঘরে তখন চাল নাই, চুলা নাই, ভাতের হাড়ি চড়ে নাই, হু তখন যদি বিপিএল এর নাম তুলতিস তাহলে একটা কথা ছিল, সেটা না হলে ভালোই করতিস, কিন্তু সে তো করিস নাই।
এখন আমার ঠাকুর দালান হয়েছে, আট চালা হয়েছে, পাহাড় কোলে, জোরের ধারে, বিঘা বারো দেবতর সম্পত্তি, সোনার ছাতা, সোনার বেল পাতা, সোনার খড়ম, এখন আমি বড় লোক হয়েছি। তোদের পাড়া আজকা বড় লোক, তাই বলছি এখন তো আমার বিপিএল এ নাম ওঠার কথা লয়। না, বিপিএল এ আমার আর নাম থাকার কথা লয়, তা বাদে সবচাইতে বড় কথাটা কি শুনবি? তোদের ওই দস্য ভোজা মা জননী, ও অমন মুখরা দজ্জাল মেয়া ছেলা ইতি ভুবনে নাই একটাও। এখন বড়লোক হয়েছি বলে হাড়ে টুকুন বাতাস লাগছে, ইয়ার মাঝে আবার যদি বিপিএল হয়ে যায়, ছাই মাকে, ভস্ম মাকে, ভিক মাঙ্গে, আগের পাড়া আবার যদি ঘুরে বুলতে হয় শ্মশানে মশানে, এই দেখ চন্ডা, তাহলে আর রক্ষা থাকবেক নাই বাপ। ওই একলা একটা মেয়া ছেলাই জীবনটাকে ঝালা কালা করে দিবেক রে, একবারই ঝালা কালা করে দিবেক।